হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মমস ম্যাজিক্যাল টিপস অ্যান্ড ট্রিক্স। কী ভাবছেন, হঠাৎ করে বিদেশিদের মতো ইংরেজি বলা শুরু করলাম কেন? মনে মনে হাসছেন নিশ্চয়ই। আচ্ছা বলুন তো, যখন কোনো বিদেশি বাংলা বলার চেষ্টা করেন এবং তকে বলেন ট, থকে বলেন ঠ, তখন আমাদেরও এরকমই হাসি পায়, তাই না? বিদেশিরা যখন বলেন তুমি ভাত খেয়েছো, তখন কেমন শুনতে লাগে বলুন তো? মজা লাগে না আমাদের? ঠিক তেমনই আমরা বাঙালিরা যখন কোনো বিদেশির সামনে ইংরেজি কথা বলি, তারাও হয়তো আমাদের ইংরেজি উচ্চারণ শুনে মনে মনে হাসেন। আর সেই জন্যই আমরা যদি আমাদের সন্তানদেরকে ছোট থেকেই ইংরেজি বর্ণমালার প্রত্যেকটি লেটারের সঠিক উচ্চারণ শেখাতে পারি, তাহলে ভবিষ্যতে ওরা যদি কোনো গ্লোবাল প্ল্যাটফর্মে কাজ করে, তাহলে হয়তো ওদেরই সুবিধা হবে। আমি আমার বাচ্চাদেরকে ইংলিশ অ্যালফাবেটসের প্রতিটি লেটারের সঠিক উচ্চারণ এবং প্রতিটি লেটারের ফোনিক সাউন্ড শেখানোর জন্য পড়াশোনা করতে গিয়ে নিজে যেটুকু শিখেছি সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। ফোনিক সাউন্ড সম্পর্কে যাদের কোনো ধারণা এখনও তৈরি হয়নি তাদের জন্য বলছি, প্রত্যেকটি লেটারের থেকে যে নির্দিষ্ট সাউন্ড প্রডিউস হয় সেটাই হলো সেই লেটারের পার্টিকুলার ফোনিক সাউন্ড। ফোনিক সাউন্ডের ওপরে আমার অলরেডি অনেকগুলো ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি থেকে আশা করছি আপনারা উপকৃত হবেন। আর যদি আপনাদের কাছে এই ভিডিওটি ইউজফুল বলে মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ারও করবেন। আর এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশান বেল আইকন আছে তাতে কিন্তু ক্লিক করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে তখনই কিন্তু তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা তো জানেনই যে ইংলিশ অ্যালফাবেটসের মধ্যে মোট 26 লেটার রয়েছে। তো প্রথম যে লেটারটা, যেটাকে আমরা এ বলি, অ্যাকচুয়ালি সেটার প্রোনাউন্সিয়েশন হয় এ, আর তার ফোনিক সাউন্ড এ এ। নেক্সট লেটারটি হলো বি। বি এর ফোনিক সাউন্ড হয় বা। তারপরে থাকে কি সি। সি এর ফোনিক সাউন্ড কা। তাহলে আমরা এই তিনটে লেটারের ফোনিক সাউন্ড আর তার প্রোনাউন্সিয়েশন আরেকবার রিভাইজ করে নিই। এ এ, বি বা, সি খা। এরপরে আসছে ডি। ডি এর ফোনিক সাউন্ড ডা। তারপরে ই। ই এর ফোনিক সাউন্ড এ। তারপরে আসছে এফ। এফ এর ফোনিক সাউন্ড ফ। আমরা আরেকবার রিপিট করি তাহলে। ডি ডা, ই এ, এফ ফ। নেক্সট হলো জি। জি এর ফোনিক সাউন্ড গা। তারপরে এইচ, বা অনেকে বলে হেইচ। এইচ এর ফোনিক সাউন্ড হচ্ছে হা। নেক্সট হচ্ছে আই। আই এর ফোনিক সাউন্ড ই। আরও একবার বলছি, জি গা, এইচ হা, আই ই। নেক্সট হলো জে। যেটাকে আমরা জে বলি সেটাও অ্যাকচুয়ালি জে। জে এর ফোনিক সাউন্ড যা। নেক্সট যেটাকে আমরা কে বলি সেটা অ্যাকচুয়ালি হচ্ছে খে। খে এর ফোনিক সাউন্ড হচ্ছে খা বা খা। নেক্সট লেটারটি হলো এল। এল এর ফোনিক সাউন্ড হলো ল। তাহলে আবার একবার রিপিট করে নিই। জে যা, খে খা, এল ল। নেক্সট লেটারটি আসছে এম। এম এর ফোনিক সাউন্ড নেক্সট হচ্ছে এন। এন এর ফোনিক সাউন্ড অন। নেক্সট ও। যেটাকে আমরা ও বলি সেটাকে অ্যাকচুয়ালি বলে ও। ও এর ফোনিক সাউন্ড অ। তাহলে আমরা আরেকবার রিপিট করি। এম এন ও অ। নেক্সট যে লেটারটা আসে সেটা হচ্ছে আমরা বলি পি, কিন্তু ইংলিশে অ্যাকচুয়ালি নাকি পি বলে কোনো কথা হয় না। এটার প্রোনাউন্সিয়েশন হয় ফি এবং এর ফোনিক সাউন্ড হয় ফ। এবং নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে কিউ। আমরা অ্যাকচুয়ালি যেটাকে কিউ বলি সেটার অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন খেউ এবং এর ফোনিক সাউন্ড খা। এইভাবে ফোনিক সাউন্ডগুলো বাংলায় লেখা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু তবুও আমি কিছুটা চেষ্টা করছি এগুলো বাংলায় লেখার জন্য। তো নেক্সট যে লেটারটা আসছে সেটা হচ্ছে আর। তো আর এর ফোনিক সাউন্ড হচ্ছে র।
তাহলে আমরা আবার এগুলো একবার রিপিট করি। ফি, পা, কিউ, কোয়া, আর, র। নেক্সট লেটারটি হলো এস। এস এর ফোনিক সাউন্ড স। নেক্সট লেটার টি। টিকে অ্যাকচুয়ালি টি বলা হয় এবং এর ফোনিক সাউন্ড ঠ। নেক্সট লেটার ইউ। ইউ এর ফোনিক সাউন্ড আ। তো আমরা নেক্সট আবার রিপিট করি। এস, টি, টা, ইউ, আ। এরপরের লেটারটি হলো ভি। ভি এর ফোনিক সাউন্ড ভ। তারপরে হচ্ছে ডাব্লিউ। আমরা যেটাকে ডাব্লিউ বলি অ্যাকচুয়ালি এটা হচ্ছে ডাব্লিউ। ডাব্লিউ এর ফোনিক সাউন্ড ওয়া। নেক্সট হলো এক্স। এক্স এর ফোনিক সাউন্ড এক্স। লাস্ট যে দুটো লেটার থাকছে তার মধ্যে একটি হলো ওয়াই। ওয়াই এর ফোনিক সাউন্ড ইয়া। এবং তারপরে থাকছে জেড। জেড এর ফোনিক সাউন্ড জ। তো অনেকে জেডকে জেড বলে, জেড। এটা জেড হবে না, এটা হবে জেড। জেড এর ফোনিক সাউন্ড জ। তো ফ্রেন্ডস, এই ছিল ইংলিশ অ্যালফাবেটসের যে 26 লেটার্স রয়েছে তার অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন আর তার ফোনিক সাউন্ড। এগুলোকে সত্যিই ইংলিশটাকে বেঙ্গলিতে কনভার্ট করে লেখাটা, মানে বাংলা শব্দ দিয়ে বাংলা অক্ষর দিয়ে লেখাটা খুবই ডিফিকাল্ট। হয়তো অনেক ভুল ত্রুটিও হয়ে থাকতে পারে, তো সেক্ষেত্রে আমাকে প্লিজ আপনারা ক্ষমা করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে সত্যিই ইউজফুল বলে মনে হয় তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি পুরো দেখার জন্য। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।